কেমনে? লাদেন হেল দুধ দিব, হে দুধ দিব। আমি প্রতিদিন না মাছ খাই। প্রতিদিন বকটা অনেক সোসা। হ্যাঁ, কারণ ও প্রতিদিন মাছ খায় তো, এই কারণে বকটা অনেক সোসা। অনেকটি বক আছে, হুম, অনেকটি বকের ডালের উপরে একসাথে মাছ খায়। অনেকটি বকা ডালবে বসে। কত বড় সোসা বক, হিসাব করছো? তারপরে আবার কাশি মুখটা বহে, কাছিন কই বহু বেশকে ডালার উপরে। এমনিটা বসে? হ্যাঁ, না না না, আমি ছাগল ছিলাম কি করতে, কি লিখে? ও মানে তুমি ক্যামেরার ভিতরে উঠে দিতেছো গা, এর লিগে আমি দিছি। ঠিক আছে, পরে এসে কাটিয়ে দিছি। এর লিগে আমি বললাম যে এই কি করলা, ঠিক আছে এটাই। দেখে যাও, দেখে যাও, এই যে দেখি, দেখছো? ও বাহ, কি বললা? আচ্ছা আচ্ছা, বললা। বরাবর। মানে বৃষ্টিটাই করিয়া লাইতেছে ঝামেলা। ইটার দা লাদেন লাদেন লাদেন। আর তো থাকা, ক্যামেরার সামনে যাও না, ক্যামেরার সামনে যাও না। ও থ্যাংক ইউ। অনেক সুন্দর হইতেছে। দেখো বকটা, বকটা দেখবে না? এই যে বকটা, ময়লা দেখতে পাচ্ছিস না কেমন যেন দেখা যায়। ওটা যখন আবার কম্পিউটারে ইয়া করুম না, তখন অনেক সুন্দর হয়ে যাবো গা। না, বৃষ্টিতে ভিজা দেন মনে হয়। না, আরে